জনি ভাই এত ময়লা কিভাবে পরিষ্কার করবেন? এগুলা ময়লা পড়ে আছে কেন? ভাই ময়লা পরিষ্কার করার জন্যই তো আমরা এই মেশিনটা নিয়ে আসলাম। এটা তো ময়লা পরিষ্কার করা যায়। এই যে দেখছেন ভাই যে কটা মেশিন আনছি এগুলো ভাই কেন ঘরে তো অনেক বাচ্চা কাচ্চারা থাকে তাই না, ঘরে বাচ্চারা কিন্তু দেখবেন কি ওদেরকে মুড়ি খেতে দিবেন এরকম মুড়ি ফালা রাখে। আচ্ছা, মুড়ি ফেলে থাকে, মুড়ি চিপস তারপরে বিভিন্ন রকম ওরা কিন্তু এরকম ময়লা পরিষ্কার থাকে আপনার ফালা রাখে। আবার কিন্তু ধুলাবালিও থাকে। দেখা গেছে কি ঘরে বুয়ার অনেক সময় বিরক্ত হয়ে যায়, পরিষ্কার করতে চায় না, তাই না? তা আমরা এমন একটা মেশিন নিয়ে আসলাম, এই মেশিনে দেখবেন আপনি সবকিছু পরিষ্কার করে নিবে, মানে ডিজিটাল বুয়ার কাজ করে দেবে। আপনি সবকিছু কি বললাম যে আপনি এটা সেকেন্ডের মধ্যে ময়লা কিভাবে যে টেনে নিবে যেটা আপনি বলে আপনি বুঝতে পারবো না আপনাকে। দেখি দর্শক, ঠিক আছে? হ্যাঁ, আমি এটা প্র্যাকটিক্যাল দেখানো আগে যেটা আমি আপনাদেরকে আগে একটা জিনিস বলে দেই, আমরা কিন্তু এখানে ব্র্যান্ডগুলো কিন্তু আমি আপনাকে আগে একটু পরিচয় করাই। একটু কাছে আসেন ভাই, দেখেন আপনাকে এখানে কিন্তু আমাদের কাছে যারা মিনি সাইজের ভ্যাকুম ক্লিনার চায় সেটাও কিন্তু আছে, যারা দেখা গেছে অফিস আদালতে বা আপনি যাকে হোটেল রেস্টুরেন্টে বা আপনি দেখা গেছে ফার্মেসিতে যারা ইউজ করতে চায় এই ছোটটা এগুলো। এরপরে যদি কমার্শিয়াল যারা আপনার মসজিদ মাদ্রাসা বাসার জন্য যদি নিতে চায়, তো এই যে কমার্শিয়াল গুলো যেটা আমরা নিচে রাখলাম এগুলো বড় ঠিক আছে, বাসাবাড়ি থেকে শুরু করে অফিস আদালত মসজিদ মাদ্রাসা। ব্র্যান্ডের কথা যেটা বলি এটা হলো মিয়াকোর কিন্তু এটা হলো মালয়েশিয়ার প্রোডাক্ট। ঠিক আছে, মালয়েশিয়ার প্রোডাক্ট। এটা কিন্তু ওয়াট হলো 1800 ওয়াট। ঠিক আছে, মিয়াকোর। এবং এটা মডেলটাও কিন্তু সেটা বলে দেই 501 মডেল 1800 ওয়াট মিয়াকোর ব্র্যান্ডের। ঠিক আছে, এটা। এরপর যেটা আমি আপনাদেরকে আরেকটা দেখাবো ডিজনি ব্র্যান্ডের, ডিজনি যেটা হলো আপনার 2800 ওয়াট। ঠিক আছে, এটা হলো ডিজনি কোম্পানি। ঠিক আছে, এটা হলো ডিজনি অরিজিনাল ইতালির প্রোডাক্ট, এটা এই ডিজনি কোম্পানির এগুলো। এরপরে এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা মডেল আছে সেটাও দেখাই, ডিজনি। এটা হলো 2500 ওয়াট। এই যে 2500 ওয়াট, তার মানে যার যেটা নিবে আমাদের স্ক্রিনশট করে দিবেন, ভালো হবে। অনেকে করে কি ভাই 1800 ওয়াট ভ্যাকুম ক্লিনার দিয়ে হয় না, আরো হেভি ডিউটি চায়। তো হেভি ডিউটি নিতে গেলে এই ইতালির প্রোডাক্টটা নেবেন। এটা হলো অরিজিনাল ইতালির প্রোডাক্ট, ডিজনি ইতালি। আপনি খালি গুগলে সার্চ দিবেন চলে আসবে, আমাদের কোনো মিথ্যা কথা প্রোডাক্ট না। তারপরে কিন্তু এখানে কিন্তু লেখা আছে ইতালি। তারপরে আপনার যদি কোনো মনে কনফিউজ থাকলে গুগলে সার্চ দিবেন কোন জায়গার প্রোডাক্ট, সব চলে আসবে এখানে। হ্যাঁ, এটা হলো 2800 ওয়াট। এটা আমাদের কিন্তু মডেলটাও কিন্তু বলে দিলাম। এরপর আমি এটা নিজে প্র্যাকটিক্যাল দেখাবো, দেখেন কত সুন্দর কাজগুলো হয়। ঠিক আছে, এর সাথে আমি প্রাইসটাও বলে দিব আপনাদের। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে ঘরে পড়ে থাকা কোনাকানা যে ময়লাগুলো থাকবে অফিস আদালত মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ যে কোনো জায়গায় হোক না কেন, হাসপাতাল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই ধরনের একটা আইডিয়া দিব যে ময়লাগুলো কিভাবে আপনারা এটা টেনে নিবে। আমরা মুড়ি দিয়ে একটা আইডিয়া দিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু ময়লাগুলো কিন্তু মুড়ির মতো করে পরিষ্কার করে ফেলতে পারবেন। ওকে, তো দেখা যাক জনিবার কথা কাজে মিল হয় কিনা। এই দেখেন ভাই, দেখেন একেবারে ময়লাগুলো মুড়ির মতো করে নিয়ে যাবে। দেখেন, মানে চোখের পলকে কিন্তু ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। কত সুন্দর কাজ হচ্ছে দেখেন। দেখেন অসাধারণ একটি কালেকশন কিন্তু চলে আসছে, মানে কোনো ধরনের ময়লাই থাকবে না। দেখেন এই সব পরিষ্কার করে দিব আমি, একটা কোনো কিছু রাখুন না, এখানে সব পরিষ্কার হয়ে যাবে, সব মুড়ির মতো সব ময়লা পরিষ্কার হয়ে যাবে। দেখেন দেখেন ওকে, ঠিক আছে জনি ভাই, আমরা বুঝতে পেরেছি যে চমৎকার একটি কালেকশন নিয়ে আসছেন। দর্শকদের উদ্দেশ্যে বলবো, চমৎকার এই ভ্যাকুম ক্লিনারটা যদি আপনাদের বাসায় থাকে, আপনাদের খাটের চিপায় আলমিরার চিপায় অথবা অন্য অন্য জায়গায় যেসব ধুলাবালুগুলো থাকে এগুলো কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা যায় না। ঠিক আছে, এরকম একটা পাইপের মাধ্যমে যদি দেন তাহলে কিন্তু দ্রুত কিন্তু উঠিয়ে আনা যাবে। এটাকে শুধু শুকনা ময়লাই হবে নাকি? হ্যাঁ, এটা নিয়ম কানুনগুলো আমি এখন আপনাকে বলে দেই। দেখা গেছে কি এই যে বড় পাইপটা অনেকে দেখা গেছে কি ফ্লোরে বা সিলিং এ যারা থাকে এটা যদি দিতে চায় অনেকে হাত যায় না, তো এইভাবে দিয়ে আপনারা অনেক দূরে থেকে এটা পরিষ্কার করতে পারবেন বাতাস দিয়ে। হ্যাঁ, ব্লোয়ারের কাজ হবে। হ্যাঁ, ব্লোয়ার। তারপরে যদি আপনারা পাইপটাকে ছোট করতে চান, এই যে দেখেন ছোট হয়ে গেল, ছোট হয়ে যাবে। ছোট দিয়ে এটা করতে হয়, বড় ছেলে বড়, ছোট হলে ছোট, কারণ সব রকম আকার করতে পারবেন। এখন ছেলে আমার এটা দরকার নেই, আমি শুধু জাস্ট এখন আমি এটা খুলে নিব, আমি শুধু জাস্ট এটা ওচা জায়গা দরকার নেই, ওচা দরকার নেই, আমি কার্পেটটা ইউজ করব। কার্পেট ইউজ করা যাবে, এটা হলো কার্পেটের জন্য। এই যে কার্পেটের জন্য হলে এইভাবে দিয়ে আপনি ঘষে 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 সেগুলো পরিষ্কার করতে হবে এগুলো। আচ্ছা, ব্রাশ আছে নিচে না? নিচে ব্রাশও আছে, ছেলে আবার ব্রাশ দিয়ে ইউজ করবেন, এই যে নিচে ব্রাশ আছে। হ্যাঁ, আবার যদি মনে করেন আপনারা ছোট আকারে যদি ব্রাশ চান, এই যে ছোট আকারে কিন্তু ব্রাশ কিন্তু আমাদের এখানে কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন ছোট আকারে কিন্তু ব্রাশ আছে। ছোট ব্রাশগুলো হচ্ছে চিপা চাপার জন্য, এটার কাজ হলো আপনার পর্দার কোনা কাঞ্চি সোফা টোফা যেখানে যদি করতে চান এগুলো দিয়ে করবেন। ঠিক আছে, এই যেগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এগুলো ব্রাশ আছে, এগুলো পরিষ্কার করা যাবে। চমৎকার মেশিন। এখানে কিন্তু আমাদের দেখেন প্লাস মাইনাস দেওয়া আছে, এটা দিয়ে বাড়বে এটা দিয়ে কমবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হলো তারটা পেঁচানোর জন্য, এটাকে খালি চাপ দিবেন তারটা চলে যাবে। এটাকে দিয়ে অন করবেন। আমি এটা সিস্টেমটা একটু
বলে দেই, এটা দিয়ে অন, এটা দিয়ে অফ, এটা দিয়ে বাড়াবেন, এটা দিয়ে কমাবেন। এখানে সব মার্ক করা দেওয়া আছে, পর্দার জন্য, সোফার জন্য, প্রত্যেকটা কিন্তু মার্ক করা আছে এখানে। এটা হলো আপনি চাপ দিবেন, পেস্ট আপনি এটা ঢুকে যাবে, এটা তারটা ঢুকে যাবে। পাইপটা যেটা খোলার সিস্টেমটা সেটা দেখাতে আপনাদেরকে, যদি ব্রাশটা ইউজ করবেন এই যে এখানে পেস্ট করবেন, ব্রাশটা চলে আসবে, এটা দিবেন অফ, আবার এটা টান দিবেন, খুলে যাবে। এটা নিয়ম কানুনগুলো আমি বলে দিতেছি, কেন অনেকে কিন্তু নেওয়ার পর কিন্তু জানে না, ঠিক আছে। আবার এটা খোলার সিস্টেমটা একটু দেখাই দিই, দেখেন এই যে সিস্টেমটা, এটা এভাবে চাপ দিবেন, এই যে খুলে গেছে, এটা দেখছেন খুলে যাবে। এখন আমি আপনাদেরকে বলবো যে ভাই ময়লাগুলো কোথায় গেছে, তাই না? হ্যাঁ, ময়লাগুলো কোথায় গেছে, এই যে ময়লাগুলো আমি সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আপনাদেরকে এই ব্যাগটাকে খুলবেন, দেখেন কোথাকার মুড়ি কোথায় চলে গেল, দেখেন ব্যাগের ভিতরে কিন্তু সব কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু ভিতরে জমা হবে, ঠিক আছে। ধুলাগুলো কিন্তু সব কিন্তু এখানে রয়ে গেছে, দেখেন ভাই কোন জায়গার ময়লা কোথায় চলে আসছে, কোথায় চলে যাবে। আচ্ছা, এই রকম যে শুকনোটাই হবে না, ভেজা হোয়াইট জাতীয় যে পানি পড়লে এগুলা পরিষ্কার হবে? আপনি আমি বলি পানি আকারে বলতে যদি হালকা যদি কিছু পানি থাকে সেটা হবে, কিন্তু আবার বেশি ধরনের পানিটা কিন্তু আবার হবে না, ঠিক না? কেন পানিটার জন্য এটা আলাদা, ঠিক আছে। এই যে দেখেন এই ধরনের একটা বেগম কিনে নিলে আল্লাহর রহমতে আপনাদের আর কোনো কিছু কেনার দরকার নেই, তাহলে এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ভুয়া করতে হবে না, অন্য কোনো কিছু দরকার নেই। এই বড়টা যে সিস্টেমটা দেখালাম না আপনাকে, এইটা এবং এই ডিজনি এবং এইটার ক্যাটাগরি কিন্তু সেম একই জিনিস, কিন্তু এগুলোর থেকে এটা আরো পাওয়ারফুল মেশিন। তার এটা যেভাবে টানছে তার থেকে আরো দূরত্ব এটা টেনে নেবে, কেন এটা ওয়াট বেশি যে। হ্যাঁ, এখন আরেকটা কথা বলি, এই যে মিনি সাইজটা, অনেকে ভাবতে ভাই মিনি সাইজটা কি এরকম কাজ করবে কিনা। হ্যাঁ, মিনি সাইজটাও কিন্তু এরকমই কাজ করবে, মিনিটাও কিন্তু এরকম কাজ করবে, সেম একই সিস্টেমের ভিতরে। আমি সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, যে শুধু বড়টা দিলেই হবে না, মিনিটা দিয়েও কাজ করে কিন্তু আমরা দেখাবো। তো দর্শক বন্ধুরা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ইজিলি ভাবে অতি সহজেই আপনারা কিন্তু ঘরের ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। এখন ছোটটা দিয়েও কিন্তু মুড়িগুলো ভিতরে চলে যাচ্ছে। হ্যাঁ, দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। আচ্ছা, দেখছেন, দেখেন তার মানে ছোটটার মধ্যে কিন্তু কাজ কিন্তু সেম। খোলার সিস্টেমটা হলো যে পাইপটা টান দিবেন, খুলে যাবে। আর এটার ভিতরে যে আপনার জায়গায় একটা ব্যাগ আছে, ওই ব্যাগটার ভিতরে আপনার ময়লাটা ঢুকে গেছে, আপনি দেখেন গুজু হয়ে ঝাড়ু দেওয়ার দিন শেষ। এই যে এটার মধ্যে কিন্তু ভিতরে কিন্তু ঢুকে গেছে। তার জিনিসটা থাকলে আপনি দেখাই দিই আপনাকে, এটা কোথায় গেছে জিনিসটা দেখেন। এভাবে নেটটাকে পরিষ্কার করতে হবে। এই যে দেখেন, দেখছেন সবগুলো ময়লাগুলো এখানে চলে ময়লাগুলো ভিতরে। আর আরেকটা কথা বলে দেই, এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা কিন্তু ওয়াশেবল। এটা কিন্তু আবার মনে করেন না যেটা কোনো টিস্যু পেপার, এটি না, এটা কিন্তু কোনো টিস্যু পেপার না, এটা কিন্তু আপনার জায়গায় সম্পূর্ণ ব্যাগ। এটা কিন্তু আপনি ঘষে ওয়াশ করতে পারবেন, সাবান পানি দিয়ে ধুতে পারবেন, পানি দিয়ে ধুতে পারবেন, ধুয়ে একটু ওয়াশ করে একটু হালকা একটু শুকিয়ে রেখে দিবেন, দেখবেন আবার এটা কাজ হবে। আর যদি কোনো সময় ব্যাগগুলো যদি নষ্ট হয়ে গেলে আলাদা আমাদের কাছে এগুলো কিনতে পাবেন, ওটা নিয়ে আপনি কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে। এখন যেটা আমি আপনাদেরকে বলবো, ওয়ারেন্টির ব্যাপারটা, কেন এত একটা দামি জিনিস নেবেন, এগুলো ওয়ারেন্টি তো অবশ্যই থাকা দরকার। যেটাই নেবেন আপনি, মিয়াকো, ডিজনি যেটাই নেবেন, আমাদের 5 বছর ওয়ারেন্টি থাকবে। 5 বছর কিসের ওয়ারেন্টি? আপনার যদি কোনো পার্টস আপনার নষ্ট হয়ে গেলে সেটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ পার্টস আমরা করে দিব, এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, আর আপনার ব্যাগের সমস্যা হোক, বা এটা সুইচের সমস্যা হোক, বা আপনার কটের সমস্যা হোক, যে কোনো সমস্যা হবে, খালি কষ্ট করে আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব, সেটা কোনো টাকা লাগবে না। আর না হলে আমাদের ভিডিও কলে ফোন দিবেন, আমরা সেটা সমাধান করে দিতে পারবো। ঠিক আছে, সেটা আমি দেখাই দিতেছি। এটা আপনাকে কিভাবে প্রবেশ করবে। জি জি, তারটা কতটুকু লম্বা হবে? তার ভাই অনেক লম্বা আছে, আমি দেখাচ্ছি আপনাকে। তার মানে হচ্ছে এটা দিয়ে শুধুমাত্র ফ্লোরের মেঝের যে ময়লাগুলো আছে এগুলো না, এই যে ভাইয়া কিন্তু আপনারা পর্দা, জানালা, তারপরে ল্যাপটপ, টিভি, যেখানে মানে ব্লোয়ারের কাজ যেগুলো দিয়ে করা যায় সেগুলো কিন্তু করতে পারবেন অবশ্যই। এই যে দেখেন তারটা ঢোকানোর সিস্টেমটা, দেখছেন সাথে সাথে মনে করেন এটা ঢুকে গেছে ও ভিতরে ঢুকে। তারটা কোথায় ঢুকে গেল সেটা দেখাই দেই। এই যে তারটা ঢোকানোর সিস্টেম হলো এখানে। হ্যাঁ, এটা চাপ দিবেন, এই যে ঢুকে যাবে। আর নিচে কিন্তু চাকা লাগানো আছে, এই যে চাকাটা হুইল দেওয়া আছে, আপনার যখন যেখান থেকে খুশি আপনি ওইখানে ওইভাবে মনে করে নিতে পারবেন। তার মানে আপনি আলাদা হাত দিয়ে এটা ক্যারি করতে হবে না, ঠিক আছে। এই যে আপনি যাকে এখানে নিচে, আপনার নিচে চাকা আছে, আপনি এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন, আপনি টেনে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর আপনি হাত দিয়ে টানতে হবে না, এই যে পাইপ থাকে, পাইপই আপনি সেটা নিয়ে যাবে আপনাকে, আপনার কোনো কিছু করতে হবে না। কিন্তু সিস্টেম একটা জিনিস বলে দিলাম যে বাকিগুলো সিস্টেম কিন্তু সেম। আমি তো আপনাকে মিয়াকো দেখাইছি, অন্যগুলো তার আমি আপনাকে সবগুলো দেখানো সম্ভব না। সব একই সিস্টেমে ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে। এখন যেটা আমি আসবো প্রাইজেরটা, হ্যাঁ
ওকে প্রাইস এখন আমি আপনাকে যেটা দেব ভাইয়া, আমাদের এগুলো যারাই নিবে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ থাকবে ফ্রি। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, কোনো ডেলিভারি চার্জ আজীবন ফ্রি। জি, এই ছোট সাইজটা ব্যাগম কিনা যারা নিবে আমাদের ঢাকার ভিতরে, এটা মিনিটা, হ্যাঁ এটা দামটা পড়বে একদম ফিক্স 2700 টাকা। 2700 টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটা। হ্যাঁ, এখন যেটা আসবে আমাদের কাছে বড় সাইজের, আপনি যাকে বেগম কিনাটা, এই যে বড় সাইজটা, হ্যাঁ এইটার আপনার প্রাইস, হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডেরটা 1800 ওয়াটটা, এটা আপনি যারা নিবে দাম পড়বে 8000 টাকা। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরের জন্য, ঠিক আছে? 8000 টাকা প্রাইসটা অবশ্যই মনে রাখবেন আপনারা। এরপর যেটা আমি আপনাদেরকে দেব, এই যে এটা হলো ডিজনি কোম্পানি, সেটা হলো 2800 ওয়াট। এটা 2800 ওয়াট, এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু এটা আমাদের। এটা যারা নিবে একদম ফিক্সড আমাদের কাছে 10800 টাকা পড়বে এটা। 10800, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রি। এরপর আমাদের কাছে এই একটা আছে, এটা হলো 2500 ওয়াট। এটা 2500 ওয়াট, প্রাইসটা কিন্তু আপনি যাকে এটা আছে, আপনি এটা 10000, আপনি যাকে 800 বললাম, আর এটা আপনি রেঞ্জটা একটু বেশি আসবে কেন, এটা হলো ডিজিটাল ফাংশন দেওয়া আছে এখানে, হ্যাঁ ডিজিটাল মনিটর দেওয়া আছে, তার জন্য এটা দামটা আপনি 200 টাকা আপনি ডিফারেন্স আসবে, এটা দাম পড়বে 11000 টাকা। 11000 টাকা পড়বে এটা, হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আসবে ফ্রি, ঠিক আছে? এইটাই, এই 200 টাকা ডিফারেন্সটা আসবে, সেটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে ভাইয়া দেখেন, এই মডেলটার জন্য যার যেটা নিবে আমাদের স্ক্রিনশট করে দিবেন, দেখছেন এটা হলো ডিজিটাল মনিটর দেওয়া, আর এটা হলো অ্যানালগ মনিটর দেওয়া। অ্যানালগ মনিটর, এইটার জন্য 200 টাকা হলো ডিফারেন্স, মানে ওগুলা প্লাস মাইনাস কি সেম একই সিস্টেমই, খালি এটা মনিটরের জন্য দামটা ডিফারেন্সটা আপনাকে এটা হলো, আর ছাড়া কিছু নেই। যারাই নিবে আমার বলো, কিন্তু দেখতে সুন্দর, কিন্তু আমাদের কাছে বেটার মনে হয় এইটাই আপনার কাছে, ঠিক আছে? ঠিক আছে ভাই, নেওয়ার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেই। আমাদের এটা যারা নিবে আগে আমাদেরকে ঢাকার ভিতরে আমাদেরকে ফোন দিবেন, আমাদের ডেলিভারি ম্যান বাসা পৌঁছে দিয়ে যায়, শুধু পেমেন্ট ওকে করে দিবেন প্রোডাক্টের। আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500 বা 1000 টাকা পেমেন্ট করে দিবেন, বাকি টাকাটা হাতে পেয়ে তখন দিয়ে নিয়ে যাবেন আপনার প্রোডাক্টটা। আর এটা কোথায় আসলে পাবেন, আমি ঠিকানা শোরুমের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। সবার আগে বলবো, আমাদের এই মার্কেটে কিন্তু নেটওয়ার্কের খুবই সমস্যা, অনেক কাস্টমার আসলে বা আমাদের ফোন দিলে পায় না নেটওয়ার্কের জন্য, ঠিক আছে? সরাসরি বানারি নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ফোনগুলো ঢুকে যাবে। আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এয়ারটেল নাম্বারে, এইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ এই নাম্বারে। আর আমাদের ফলোটা হলো 14 নম্বর গলি। দোকানে কেউ যদি আসতে চায়, অনেক দোকানদারকে বললে কেউ আপনি দেখাবে না, সরাসরি আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক সুন্দর একটি কালেকশন দেখালেন। দর্শক বন্ধুরা, আজ